সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজ গাছে অনেকটা ফুল ফুটেছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। তারপর রেডি হয়ে চলে গেলাম পড়াতে। বাড়ি এসে আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম পরোটা আর তরকারি। স্টুডেন্টদের বাড়ির থেকে অনেকগুলো ঘাস ফুল গাছ আমি এনেছিলাম, বাবা সেইগুলোই লাগাচ্ছিল। তারপরে রেডি হয়ে গেলাম, একটা ডান্সের ভিডিও তোলার ছিল সেই জন্য। আর এই ভিডিওটা খুব শিগগিরই আমার চ্যানেলে আসতে চলেছে। পাশের বাড়ির বৌদিরা এই পাখিগুলো পুষেছে, প্রত্যেকটা দেখতেই কত সুন্দর, তাই না? দুপুরে আমি খেয়েছিলাম ঢ্যাঁড়স চিংড়ি আর মাংস। বিকেলবেলা মা ফল কেটে দিয়েছিল, তাই খেয়ে চলে গেলাম পড়াতে। সন্ধেবেলা হেঁটে হেঁটেই বাড়ি আসলাম। সন্ধেবেলা সবাই মিলে মুড়ি চানাচুর খেয়েছিলাম। তারপরে মা ট্রেন থেকে এই পাঁপড়ের প্যাকেটটা এনে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। টাটা।